আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে একটা পিঠা বানাবো। এটা হচ্ছে সিরিঞ্চের পিঠা। আমি ভাত দিয়ে বানাইছি, ভাত রান্না করে ব্লেন্ডার করে নিয়েছিলাম, নিয়ে সিরিঞ্চে ভরে নিয়েছি। এটা আবার চাল ভিজিয়ে রেখে বেটে নিয়েও করা যায়, ওটা আর এক স্বাদ, এটা আর এক স্বাদ। এটা হচ্ছে ভাত রান্না করে করা। আমি যে দুই রকম করে নিয়েছিলাম, দুই রকম কালার, একে একে সবগুলো বানাই নিয়েছি। অনেক সুন্দর হয়েছে। এগুলো বানাইতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়েছে আমার। এই যে এগুলো রোদে শুকাই নিয়েছি, শুকানো প্রায় হয়েই গেছে, আর একটু শুকাইলে হয়ে যাবে। বৃষ্টির সময় তো এই জন্য একটু সমস্যা হয়ে গেছে, তাও ভালোই শুকাই গেছে আর কি। এই যে আমি একটু তেলে ভেজে নিছিলাম, এগুলো তেলে ভেজে খাইতে হয়, অনেক মজা হয়। একটু চিনি হলে ভালো হতো, উপরে একটু চিনি ছিটাই নিলে বেশি মজা হয়।